Okay, Listen. good morning. Welcome to this class, cardiac rehabilitation. Cardiac rehabilitation. What is cardiac rehabilitation? The term cardiac rehabilitation refers to coordinated, multifaceted intervention designed to optimize a cardiac patient's physical, psychological, and social functioning, in addition to stabilizing or slowing or even reversing the progression of the underlying atherosclerotic processes, thereby reducing morbidity and mortality. তার মানে হচ্ছে অর্থাৎ আমাদের উদ্দেশ্যটা হোয়াট ইজ কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন কার্ডিয়াক ডেফিনিশনটা হচ্ছে উদ্দেশ্যটা হচ্ছে এটা একটা কোঅর্ডিনেটেড প্রোগ্রাম এটা হচ্ছে মাল্টি ডিসিপ্লিন রিলেটেড এবং ইন্টারভেনশন ওরিয়েন্টেড কেন করে হচ্ছে টু ইমপ্রুভ পেশেন্টস ফিজিক্যাল স্ট্যাটাস সাইকোলজিক্যাল স্ট্যাটাস অ্যান্ড সোশ্যাল ফাংশনিং টু স্টেবিলাইজ অর স্লোয়িং অর ইভেন রিভার্সিং দ্য প্রোগ্রেশন অফ দ্য আন্ডারলাইং অ্যাথেরোস্ক্লেরোটিক প্রসেসেস দেয়ারবাই রিডিউসিং মর্বিডিটি অর্থাৎ আমাদের মেইন টার্গেট হচ্ছে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন উদ্দেশ্যটা হচ্ছে টু রিডিউস মর্বিডিটি এন্ড মর্টালিটি কি কম্পোনেন্টস আছে হোয়াট আর দ্য কম্পোনেন্টস কোর কম্পোনেন্টস লং টার্ম ম্যানেজমেন্ট লাইফ স্টাইল রিস্ক ফ্যাক্টর ম্যানেজমেন্ট সাইকোসোশ্যাল হেলথ মেডিকেল রিস্ক ফ্যাক্টর ম্যানেজমেন্ট কার্ডিও প্রোটেক্টিভ থেরাপিস অর্থাৎ এই কম্পোনেন্টের মধ্যে এই ইনভলভমেন্ট গুলো আছে দ্যাট মিন্স লাইফ স্টাইল মডিফিকেশন করতে হবে সাইকোসোশ্যাল সেট মানে দ্যাট মিন্স সাইকোলজিক্যাল স্ট্যাটাস তার ইম্প্রুভ করতে হবে আর রিস্ক ফ্যাক্টর গুলো তাকে রিলিভ করতে হবে রিডিউস করতে হবে এবং হচ্ছে কার্ডিয়াক প্রোটেকশন দিতে হবে What are the outcomes? Outcomes of the smoking cessation, lipid management, weight control, blood pressure control, improved exercise tolerance, symptom control, return to work, psychological well-being, or stress and management. Stress management. Who are the members of cardiac rehab team? Cardiologist, specialist nurse, physiotherapist, dietitian, psychologist, exercise specialist, occupational therapist. What are the indications of cardiac rehabilitation? Indication of cardiac rehabilitation, post-MI situation, post-CABG conditions, angina, post-PCI, post-PTCM, status, valve replacement or repair, heart transplantation, after cardiac, heart, cardiac transplantation, and compensated chronic heart failure. What are the phases of cardiac rehabilitation? Phases of cardiac rehabilitation includes acute phase, phase 1, convalescent phase, phase 2, training phase, phase 3, and maintenance phase, phase 4. What are the roles? Cardiologist roles in phases. অর্থাৎ আমাদের cardiologist roleটা কি? Cardiologist role হচ্ছে phase 1 এ ensure adequate, accurate, and consistent information given. Phase 2 মধ্যে হচ্ছে provide information to patient and primary care team. Phase 3 assess rehabilitation status needs at post-MI clinic. And phase 4 determine and communicate long-term strategies. Long-term strategy. Phase 1 acute phase. Definition. Phase 1 relates to the period of hospitalization following an acute cardiac event. Duration of this phase may vary depending on the initial diagnosis and the severity of the event and individual institutions, usually 1 week acute event or postoperative. Objectives. Early mobilization and adequate discharge planning, risk factor assessment and risk stratification, receiving information regarding the diagnosis, risk factor medications, and social issues. Involvement and support of the partner and family. Mobilization, post-MI conditions. The classic weather classification cardiac rehabilitation program was to get individuals from bedrest to climbing 2 flights of stairs in 14 days. Under current practice,
clinicians have modified the classic program of cardiac debulation in 3 to 5 days. Steps of mobilization. Day 1 to 2. অর্থাৎ প্রথম দুদিন কি করব আমরা? Bed rest, bed mobility, sitting on the bed, breathing exercise. Day 3, short distance, ambulation and bathroom privileges with monitoring. Day 4 to 5, home exercise program, climbing, stairs and increasing duration of ambulation, intensity, post-traumatic condition, heart rate, 20 beat per minute, এটা আসলে ভুল আছে, পোস্টমে হার্ট রেট হবে হচ্ছে মোর 80 বিট পার মিনিট হবে, এন্ড সিস্টোলিক ব্লাড প্রেসার 20 মিলিমিটার মার্কারি ফ্রম বেস লাইন, হ্যাঁ, আর আরপি রেট অফ পারসেন্ট পারসেন্ট এক্সার্শন লেস দ্যান 30 ইন এ 6 টু 20 বোর্গ স্কেল। এই বোর্গ স্কেল সম্বন্ধে কোন ধারণা আছে? ইয়ে কামাল স্যার, বোর্গ স্কেল না, এটা আমরা তো মানে পড়িনি স্যার। আমাদের হচ্ছে 60 to 200 beat per minute. টোপলটা তো খুব ভালো। টোপলের অনেক শর্ট নোটস আপনি ইয়েতে পাই যাবেন, হ্যাঁ শর্ট নোটস পাবেন, লিখতে খুব সুবিধা হবে। আর অনেক কিছু আছে, যেমন ডিউক ট্যাডমিন স্কেল সম্বন্ধে কোনো ধারণা আছে? ডিউক ট্যাডমিন স্কেল DTS বলে, এই আমরা যে টিটি করি, টিটি টিটি প্রোটোকল গুলো কি কি আছে এটা বলতে পারবেন? এটা হচ্ছে ব্রুস প্রোটোকল, মডিফাইড ব্রুস প্রোটোকল, তারপরে একদিন বলছিলাম তো আপনাকে আদার কিছু প্রোটোকলস আছে, যেটা নটন প্রোটোকল আছে, যেটা ওল্ডার পেশেন্টস এর জন্য বাল্ক প্রোটোকল আছে, কর্নেল প্রোটোকল আছে, র‍্যাম প্রোটোকল, সবগুলো আপনি এতে পাবেন, টোপলে পাবেন, কেমন টোপলটা? হ্যাঁ টোপলে, কারণ টোপলটা এক মাস পড়লে আপনার হয়ে যাবে, মোটামুটি পড়লে অনেক পড়া হয়ে যাবে টোপল থেকে। হ্যাঁ টোপলে আপনার কার্ডিয়াক ইন্টারভেনশনে অনেক পড়া আছে, তারপরে ক্লিনিক্যাল কার্ডিওলজি অনেক ভালো ভালো জিনিস আছে, এটা পড়তে হবে। তো এই বোর ইয়েটা আরপি রেট অফ পারসেপ্ট এক্সার্শন এটা প্রপলে খুব সুন্দর আছে, কেমন? আর বোর্গ স্কেল সম্বন্ধে ধারণা নিয়ে এখন হচ্ছে মডিফাইড বোর্গ স্কেল, এটা রেঞ্জ হচ্ছে 0 to 10। আচ্ছা কার্ডিয়াক ডিবিলিটেশন আসলে মানে বাংলা বলতে আপনি কি বুঝেন, মানে মিনিংসটা আসলে কি স্যার? কার্ডিয়াক প্রবলেম হয়ে গেছে ওই রোগীটাকে সোশ্যালি মেন্টালি বা ইয়েতে ফ্যামিলিতে অ্যাকসেপ্টেন্স মানে তার গ্রহণযোগ্যতা বা তার নরমাল অ্যাক্টিভিটিতে যদি পুনর্বাসন করতে হবে, তো পুনর্বাসন করা যায়, সেটি সরকারি গ্রিবিলিটি। কারণ একটা পেশেন্ট যখন তার একটা এমআই হয়, হার্ট অ্যাটাক হয় বা একটা কার্ডিয়াক সার্জারি হয়, তার মেন্টালি খুব আপসেট হয়ে যায়, জি স্যার, মেন্টালি খুব ডিরেঞ্জ হয়ে যায়, কেমন? তো এই মেন্টাল ডিরেঞ্জমেন্ট প্রিভেনশন করার জন্য বা রিডিউস করার জন্য যে স্টেপগুলো নেওয়া হয় সেটাই হচ্ছে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন। এটা হচ্ছে ফিজিক্যাল স্টেপস, সাইকোলজিক্যাল স্টেপ, সোশ্যাল স্টেপস, মেডিকেল স্টেপস, মেডিকেল স্টেপ মানে উইথ মেডিকেল উইথ ড্রাগস, কেমন? আর হচ্ছে যে সে যাতে আর্লি সে ওয়ার্কে ফিরতে পারে, উদ্দেশ্যগুলো হচ্ছে আমাদের এটা। আর হচ্ছে তার টু রিডিউস
physical stress, to reduce mental stress, to improve general health, to reduce comorbidity, and to reduce তার যদি আদার যদি ইয়ে থাকে কোমরবিড কন্ডিশন থাকে, যেমন তার হাইপারটেনশন আছে, তার ডায়াবেটিস আছে, হ্যাঁ, কোমরবিড কন্ডিশনগুলো রিলিভ করতে হবে, মানে কন্ট্রোল করতে হবে উইথ ড্রাগস অ্যান্ড অ্যান আর্লি মোবিলাইজেশন টু দ্য ওয়ার্ক, সে যাতে তাড়াতাড়ি কাজে ফিরতে পারে। তাহলে আমরা এখানে পাচ্ছি কি ডে ওয়ান টু টু একটা এমআই পেশেন্টের আমরা কিভাবে মোবিলাইজেশন করতে পারবো। ডে প্রথম দুদিন কি করবো, তাকে ব্যাড রেস্ট, ব্যাড মোবিলিটি, সিটিং অন দ্য ব্যাড, ব্রিদিং এক্সারসাইজ কি করবেন আপনি, তাকে বলতে হবে ব্যাডের ভিতরে সে হাত পা নাড়বে। হ্যাঁ, আচ্ছা, লং টার্ম যদি একটা পেশেন্ট এমআই পেশেন্ট, সে মনে করেন 7 দিন বা 8 দিন শুয়ে রয়েছেন, তার কি কি কমপ্লিকেশন হতে পারে, আপনি ফলো আপ দিবেন, ফলো আপ দিচ্ছেন, একটা এমআই পেশেন্ট 3 দিন বা 3 দিনের মাথায় সে শুয়ে ব্যাড দিয়ে, তাই তো, তার আপনি ফলো আপে আসছেন, মর্নিং ফলো আপে গেলেন, তার কি কি জিনিসগুলো দেখবেন আপনি, ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনাকে দেখতেই হবে সেটা। স্যার বলবো, স্যার বলেন, এটা বলার জন্য প্রথমে তার সিম্পটমটা রিলিভ হইলো কিনা, যে সিম্পটম সে পেইন ছিল সেটা কমলো কিনা, তার নিউ কোনো সিম্পটম আসছে কিনা সেটা আমরা খেয়াল করতে হবে। আর হচ্ছে মানে তার তো অনেক সময় মনিটর লাগানো থাকে, মনিটরটা আমরা খেয়াল করব, তার পালস বিপি তার আসছে কিনা, নতুন করে টেম্পারেচার আসছে কিনা, যেমন তার সিম্পটম রিলিভ হইলো কিনা, নতুন আদার কোনো সিম্পটম আসলো কিনা, নতুন কোনো কমপ্লিকেশন আসছে কিনা, নতুন কোনো কমপ্লিকেশন হচ্ছে কিনা, হ্যাঁ, তারপরে আমরা একটু মনিটর দেখতে পাচ্ছি, তার দেখলেন পালস, দেখলেন ব্লাড প্রেশার, দেখলেন রেসপিরেটরি রেট, দেখলেন তার বেজাল স্টেট, বেজাল ক্রিপিটেশন আছে কিনা, দেখলেন বেজাল ক্রিপিটেশন যদি প্রেজেন্টেশনে থাকে, অন প্রেজেন্টেশনে যদি সে প্রেজেন্ট করে তাহলে সেটা রিলিভ হলো কিনা বা ইন্টেন্সিটি রিলিভ হলো কিনা সেটা দেখলেন। হ্যাঁ, আর কি ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে যেটাকে আপনাকে দেখতে হবে? আর হচ্ছে তার হচ্ছে মানে সে তার ফিজিক্যাল যে নরমাল অ্যাক্টিভিটি গুলো যেটা শুরু করছে কিনা, যেমন বেড থেকে বসা, এটা হচ্ছে দেয়ার প্রোন টু ডিভিটি, ডিভ ভেনাস থ্রোম্বোসিস ইম্পর্টেন্ট জিনিস, আপনি ফলো আপে তার পায়ের দিকে খেয়াল করবেন, দুই পা দিকে খেয়াল করবেন, কথা বুঝতে পারছেন, কারণ এই এমআই পেশেন্ট গুলো দেয়ার মোর থ্রোম্বোজেনিক, কথা বুঝতে পারছেন জি, হ্যাঁ, সেই জন্য কি করবেন, কি প্রতিদিন কি করতে হবে, তার প্যাডাল পালস দেখতে হবে, তার পা দুইটা দেখতে হবে, তার পা দুইটা দেখে কি করবেন, ওয়ার্ম আছে কিনা, হ্যাঁ, ঠান্ডা হয়ে যাচ্ছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করতে হবে, নতুন কোনো সাইন সাইন অফ ইনফ্লামেশন যদি দেখেন, তারপরে ওটা বলতেন যে ডিভিটি ডেভেলপ করছে, কথা বুঝতে পারছেন জি স্যার, হ্যাঁ, তাহলে আমাদের এই পেশেন্টে একটা এমআই পেশেন্ট যখন আসে, পালস, ব্লাড প্রেশার, রেসপিরেটরি রেট এবং বেজাল স্টেট দেখার পরে, বেস অসকালটেড করার পরে আপনাকে সাথে সাথে চোখ দিতে হবে তার পায়ের অবস্থাটা কি, পায়েতে কোনো ডিভিটি সাইন আছে কিনা, কেমন, আচ্ছা, পায়েতে ডিভিটি যদি আসে কিভাবে বুঝবেন ক্লিনিক্যালি, কোন ধারণা আছে ডিভিটি নিয়ে যদি আসে স্যার, তো রোগীটা হচ্ছে মানে ইয়ে থাকবে, লেগ সোয়েলিং থাকবে, ডিভিটি নিয়ে আসবে না, ডিভিটি প্রেজেন্ট করলে একটা আমার পেশেন্ট তার 3 দিন বা 4 দিন পরে দেখলেন তার ডিভিটি ডেভেলপ করছে, কিভাবে আপনি ডিভিটি ডেভেলপ করছে, এটা হচ্ছে স্যার লেগ সোয়েলিং থাকবে এবং লেগ সোয়েলিং থাকবে, পেইন থাকবে স্যার, আর হচ্ছে এমনিতেই আমরা যদি দেখি স্যার পালস দেখি, পালস অ্যাবসেন্ট পাবো, আর হচ্ছে পালস থাকবে, কি পাবেন জি স্যার, যদি সাইটটা দেখেন, সাইটটা দেখবেন যে ওয়ার্ম দেখবেন, যদি আপনি দেখি দেখেন এটা কোথায় হয়, ডিভিটি ডিভ ভেনাস থ্রোম্বোসিস টা কোথায় হয় সাধারণত, যেটা হবে সেটা যেটা নর্মাল লেগ থেকে 30 ইউনিটের উপরে হবে, হ্যাঁ, একটা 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 এটা একটা কি স্যার, আর স্যার সুপারফিশিয়াল জিনিসগুলো ডাইজেস্ট হবে, হ্যাঁ, যেটা বললাম স্যার কি হবে, কিছু কিছু সুপারফিশিয়াল ব্রেইন ব্যারাস ডাইলেটেশন হবে, সুপারফিশিয়াল ব্রেইন গুলো প্রমিনেন্ট থাকতে পারে, ইউনিলেটারাল ডাইলেটেশন এন্ড রেডেনিং, ওই জায়গাটা রেড হবে, রেডেনিং হচ্ছে ওয়ান অফ দ্য সাইন অফ ইনফ্লামেশন, তাই তো,
তাহলে আপনি এখানে দুটো জিনিস ইনস্পেকশনে পাবেন, একটা হচ্ছে ইউনিলেটারাল সোয়েলিং, একটা হচ্ছে যে রেডেনিং। তারপরে হাত দিবেন, হাত দিলে প্রথমে কি দেখবেন, হাত দিলে প্রথমে কি বুঝবেন আপনি ওখানে? আমি টেম্পারেচারটা দেখবো স্যার, ওয়ার হ্যাঁ লোয়ার ওয়ার্ম যেটা বললেন রেজ থাকবে স্যার। ওয়ার্ম হয় আপনি কি ডিভিডিতে কি সব সময় কি যে পান ব্যানাজ এনগর্জমেন্ট কি পান? ব্যানাজ এনগর্জমেন্ট পাইলে তো সেটা তো ডেফিনেটলি সেটা হবে ভেরিকোস ভেইন, সেটা আলাদা থিং, তো বুঝতে হবে। ব্যানাজ এনগর্জমেন্ট যখন হবে তখন সেটা তো হচ্ছে সেটা আদার আদার কন্ডিশন, সেটা তো ভেরিকোস ভেইন সেটা। কিন্তু আমি ডিভিটি এটা দুই তিন দিনের কন্ডিশনও তো আপনি ভেরিকোস ভেইন এনগর্জমেন্ট ব্যানাজ এনগর্জমেন্ট পাবেন না, বুঝতে হবে এটা। কমন ওয়ার্ম পাইলেন, তারপর দেখলেন যে কি পাইলেন টেন্ডার, যেখানে আছে সেখানে সার্কামফারেন্সটা যদি মোর দেন 3 সেন্টিমিটার যদি বেশি হয় তাহলে বুঝবেন যে এটা ডিভিটি ক্লিনিক্যালি। কেমন এতক্ষণ যা বললাম স্যার, এখন আমাদের সিবিসি করলে আমরা সিবিসিটা রেস পাবো, ডব্লিউবিসি কাউন্ট বেশি পাবো, ইএসআর রেস পাবো। এইটা না স্যার, যেটা স্যার আমাদের আউট কি করতে হবে স্যার, ডি ডায়মন্ড স্পেসিফিক স্যার ভেনোগ্রাফি যেটা, ইয়েস স্পেসিফিক যেটা ডুপ্লেক্স ডুপ্লেক্স স্টাডি করতে হবে, স্যার লুস্টার বলবো আর হলি স্যার আপনি একটাই টেস্ট যেটা ডুপ্লেক্স স্টাডি, ডুপ্লেক্স স্টাডি কেমন একটাই টেস্ট ডায়াগনোসিস এর জন্য কনফার্ম, মানে কি বলবে ওরা ডুপ্লেক্স স্টাডি তো ওরা কি বলবে, ওরা ওখানে যে নর্মাল যে প্রেসার জেট, প্রেসার জেটটা কি হবে, প্রেসার জেটটা ইনক্রিজ করবে, আমার ফলো আপ এই জিনিসটা দেখতে হবে। পেশেন্ট যখন বেশি দুই তিন দিন বা চার দিন বেশি থাকবে শুয়ে থাকে, কারণ আমাদের পেশেন্ট তো ম্যাক্সিমাম পেশেন্ট তো শুয়ে থাকে তাই তো, লং টার্ম কমপ্লিট শুয়ে থাকে। তাহলে আমাদের এখন উদ্দেশ্য কি হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে এই মোবিলাইজেশন প্র্যাকটিসটা করতে। মোবিলাইজেশনটা কি দেন এর 1 টু 2, সে ব্যাড রেস্ট থাকবে শুয়ে থাকবে, বাট ব্যাড মোবিলিটি, ব্যাড মোবিলিটি কি সে পা নাড়াবে, কথা বুঝতে পারছেন? উদ্দেশ্যটা কি পা নাড়ানোর, ওটা ইয়ে কি মানে ইয়ে কি পা নাড়ালে কি সুবিধা, এ স্টেসিসটা হবে না, ভেসেলের মধ্যে ব্লাড ক্লট হবে না, স্টেসিস হবে না, আর হচ্ছে মাসল গুলো এক্সারসাইজে থাকলে এই ব্লাড ক্লট তো বাড়বে স্যার, নিচ থেকে উপরের দিকে সে ব্লাড গুলোকে ঠেলে দেয়, কেমন সে ব্লাড গুলোকে পাম্প করে হার্টের দিকে ডাইভার্ট করে, সেজন্য পেরিফেরাল হার্ট আসলে তাকে ডে টু থেকে তাকে বলতে হবে, প্রথম দিন তো থাকলো ডে টু থেকে তাকে বলতে হবে যে আপনি পা নাড়তে হবে, পা সামনে পিছনে নাড়াবেন, কেমন তারপরে শর্ট ডিস্টেন্স ডে থ্রিতে শর্ট ডিস্টেন্স অ্যাম্বুলেশন, অর্থাৎ বিছানার আশেপাশে সে একটু হাঁটাহাঁটি করবে ডে থ্রি থেকে, যদি ইনফিরিয়র এমআই স্টেবল পেশেন্ট থাকে। এখানে কথা হচ্ছে ইফ ডে স্টেবল, স্টেবল বলতে তার বেজাল ক্রিপিটেশন কমে গেছে, তার শ্বাসকষ্ট হচ্ছে না, কথা বুঝতে পারেন, চেস্ট পেন রিলিভ করছে, তখন সিমটম রিলিভ হওয়ার পরে তারা তাকে আমরা শর্ট ডিস্টেন্স অ্যাম্বুলেশন, শর্ট ডিস্টেন্স অ্যাম্বুলেশন মানে হচ্ছে যে বিছানার আশেপাশে সে হাঁটাহাঁটি করবে, কথা বুঝতে পারছেন?
তাহলে আমরা গেলাম স্টেপস অফ মোবিলাইজেশন। আচ্ছা ইয়ে কি ট্রিটমেন্ট, ডিবিটি ট্রিটমেন্ট কি দিবেন ইয়ে বদরুল স্যার? ডিবিটি ট্রিটমেন্ট কি দিবেন? মেডিসিন মানে হেপারিন দিব স্যার। দিবেন হেপারিন? হেপারিন হ্যাঁ হেপারিন দিবেন। কতদিন দিবেন? এবং যদি কষ্ট যদি স্যার কি থাকে ইভেন আমরা লাইফ লেভেল দিতে পারি স্যার। তাহলে কিভাবে কি দিবেন আপনার? প্রথমে আমরা এনোক্সিপিরিন দিচ্ছি তাকে, তাই তো? এনোক্সিপিরিন দিচ্ছি। এনোক্সিপিরিন আপনি কতদিন দিবেন? এখানে প্রথমে তো স্যার যেটা বলছে প্রথমে তো আমাকে ডেইলি করতে হবে, তারপরে স্যার মানে টুয়াইস উইকলি, এরপরে স্যার উইকলি। আমরা সেক্ষেত্রে টার্গেট আয়নারটা কিভাবে মানে কতদিন পর পর মনিটরিং করবো কন্ট্রোল হওয়ার পরে, মানে কন্ট্রোল হলো আমার টার্গেট রেঞ্জে পৌঁছলো। যেমন অ্যাওটিক বাল্বের জন্য একটা আছে মেটাল বাল্ব, অ্যাওটিক বাল্বের জন্য আয়নার কত রাখতে হয়? মেটালিক বাল্ব যদি দেন, অ্যাওটিক বাল্ব বাল্বে যদি ইয়ে দেন, টু টু থ্রি স্যার, টু টু থ্রি, আর মেটাল বাল্ব, মেটাল বাল্বে মেটাল 2.5 টু 3.5 দেখছিলেন ওই একটা বাবুলা হার্ট ডিজিজ গাইডলাইন আছে, ওটা পড়ছিলেন নাকি? চোখে মনে রাখতে হবে। তো ঠিক আছে, তাহলে আমরা তো ওটিকে শেষ করলাম, ডিবিটি পরে করলাম এদিকে একটু নাকি। মোবিলাইজেশন অফ পোস্ট পিটিসি স্ট্যাটাস, অর্থাৎ আফটার স্ট্যান্টিং এর পরে এই বদরুল কি কি স্ট্যান্টিং আছে জানেন আপনি? আমরা যে কমপ্লেক্স রিলেশন গুলো দেখার জন্য স্যার, রিলেশন কতটুকু কমপ্লেক্স
কর্ণা অ্যাটারি এখানে বিভিন্ন ধরনের ভেরিয়েবল আছে স্যার, ভেরিয়েবলের মধ্যে ডোমিনেন্স কর্ণা অ্যাটারি, টর্চোসিটি, টিকেনিং, হ্যাঁ স্যার এগুলো আমরা কি করে যে আমরা একটা আমরা কি করি স্যার যারা 0-22 পরে গেলে স্যার ওইটা ওই ধরনের কি আছে। হ্যাঁ তারপরে তারপরে এই স্যার এখন স্যার 22-এর মধ্যে হইলে এক ধরনের, 22-এর পরে হইলে এক ধরনের, মানে এটা হচ্ছে যে আমি স্ট্যান্ডিং এবং সিভিজ স্টাডির জন্য সিএট মানে স্টাডির জন্য এই সিনটা স্কোরিংটা করা হয়েছে। হ্যাঁ এটা নরমালি ইউজ করে হচ্ছে টেক্সাস স্ট্যান্ড, হ্যাঁ টেক্সাস স্ট্যান্ড, এটা হচ্ছে যে এটা টেক্সাসে ওই স্ট্যান্ডটা ডাগলিং স্ট্যান্ড, ওটা টেক্সাস স্ট্যান্ড হেডি, ওটা নিয়ে স্টাডি হচ্ছে সিভিজি এবং স্ট্যান্ড স্ট্যান্ড ইউজ করে দেখা গেছে যে কোনটা আউটকামটা ভালো, যেমন লো রিস্ক, ইন্টারমিডিয়েট রিস্ক, হাই রিস্ক, মডারেট টু হাই রিস্ক দেখা গেছে যে হাই রিস্ক যাদের তাদের অবশ্যই সিবিজি করতে হবে, কথা বুঝতে পারছেন, লো রিস্ক, লো রিস্ক স্কোর যাদের হচ্ছে 0-22 ভিতরে যারা আসে আর 22-32 32-32 0-22 32-32 32 উপরে, অর্থাৎ 32 উপরে যাদের তাদের সিবিজি ইন রিলেশন টু দ্য স্ট্যান্ডিং, আর 0-20 তাদের হচ্ছে প্রেফার্ড আপনার মডালিটিস অফ ট্রিটমেন্ট হচ্ছে যে স্ট্যান্ডিং, আর হচ্ছে আর 23-32 যে রেঞ্জের মধ্যে স্কোরের মধ্যে আছে তাদের হচ্ছে মিক্স আপনি চয়েস অফ দ্য অপারেটর, অপারেটর যদি মনে করে যে না আমি এটা স্ট্যান্ডিং করব, স্ট্যান্ডিং করতে পারে, আর যদি মনে করে যে না সে আমি কার্ডিওভাস্কুলার সার্জারি সিবিজির জন্য আমি সার্জনের কাছে কার্ডিয়াক সার্জনের কাছে পাঠাবো সেটা পারো, মানে এটা হচ্ছে মিক্স রেজাল্ট কাট, বাট 0-20 হচ্ছে আউটকামটা পিসিআই জন্য স্ট্যান্ডিং এর জন্য ভালো, কেমন, আর 32 উপরে তার প্রেফারড মডেল হচ্ছে সিএমজি, হ্যাঁ সিএমজি স্যার ইনটেক্স স্কোরিং, হ্যাঁ তাহলে মোবিলাইজেশন পোস্ট পিটিসি, তাহলে আমরা কোথায় গেলাম বলে স্ট্যান্ডিং, হ্যাঁ না স্ট্যান্ডিং এ ওই যে বেয়ার মেটাল এর যে ইউজ গুলো ইউজ করা হয় কি মেটাল, এগুলো আসলে বেয়ার মেটাল যেটা আছে কারণ আছে কোবাল ক্রোমিয়াম স্যার, কোবাল কোবাল ক্রোমিয়াম আর কি আছে, কোবাল আছে, ক্রোমিয়াম আছে, আর কি আছে, গোল্ড আছে, জিনিসগুলো সম্বন্ধে একটু ভালো ইয়ে আছে, কোথায় কোন বইতে আছে জানেন, সোয়ান্টন নাম শুনছেন, সোয়ান্টন মর্টন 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 আছে, কারণ জুলাই তো পরীক্ষা, তো অভি কামাল আপনি এই যে মডার্ন যে বায়োডিগ্রেডেবল স্ট্যান্ডটা আসছে দেখা গেছে যে এই স্ট্যান্ডগুলোর একটা কমপ্লিকেশন হচ্ছে কি এই স্ট্যান্ডগুলোই থ্রম্বোজেনিক হিসেবে কাজ করে, কথা বুঝতে পারছেন, দেখা যাচ্ছে যে রিয়াসেনোসিস এটা দেখা বেশি, তারপরে দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে স্ট্যান্ড থ্রম্বোসিস, স্ট্যান্ড থ্রম্বোসিসটা হয় এই প্রিভেনশনের জন্যই এই বায়োডিগ্রেডেবল আসছে নতুন নতুন আসছে। তাহলে মোবিলাইজেশন অফ পোস্ট পিটিসি স্ট্যাটাস কিভাবে আমরা ইয়ে করবো আফটার স্ট্যান্ডিং এর পরে একটা পেশেন্টকে মোবিলাইজ করবো কিভাবে, তাহলে অ্যাভয়েড অ্যারোবিক ট্রেনিং ফর 2 উইকস পোস্ট অপারেশন, অর্থাৎ 2 সপ্তাহ পর্যন্ত তাকে আউটডোর ট্রেনিং এ অ্যাভয়েড করতে হবে, এক্সারসাইজ প্রেসক্রিপশন টু বি বেসড অন পোস্ট অপারেটিভ ইটিটি রেজাল্ট অফ এন্ড প্রোগ্রেস faster than MI patient. Uh,
তাহলে এখন এডুকেশনটা কাদের কাদের এডুকেশন দিতে হবে? পেশেন্টকে দিতে হবে, তার ফ্যামিলিকে দিতে হবে। কিভাবে আমরা ইয়েগুলো করব, এডুকেশনটা দিব, একটা হচ্ছে যে অ্যাবাউট দ্য ইনফরমেশন অ্যাবাউট দ্য ডায়াগনোসিস, তাকে রিসিয়ে রেস করতে হবে। ফাইন্ড আউট দ্য মিসকনসেপশন, অর্থাৎ তার যে মিসকনসেপশনগুলো কনসেপশনগুলো আছে, অর্থাৎ একটা যে ডাইভার্টেড নলেজ বা ফলস বিলিফ যেগুলো আছে, সেই বিলিফটাকে রিলিভ করতে হবে। তার রিস্ক ফ্যাক্টর, যে কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে, ডিসকাস কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর অ্যান্ড ইনিশিয়েট লাইফ স্টাইল চেঞ্জেস, অর্থাৎ তার লাইফ স্টাইলকে চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করবেন লাইফ স্টাইল ইয়ে বদরুল? স্মোকিং, অ্যালকোহল, তাকে বলতে হবে হেভি ফুড, তাহলে ফ্রুটস এন্ড ভেজিটেবল বেশি খাবে স্যার, লো ফ্যাট, লো ফ্যাট ডায়েট, লো ফ্যাট ডায়েট করতে হবে। পলি আনসার হচ্ছে কোন ধরনের ফ্যাট বেশি আর কোন ফ্যাট মাছের চর্বি ভালো না মাংসের চর্বি ভালো? মাছের চর্বি ভালো স্যার, মাছের চর্বি ভালো, এবং চর্বিতে কি কি থাকে? ওমেগার মধ্যে তো অনেক কিছু আছে, ওমেগা 3 ওমেগা 6 দুটাই আছে। জি স্যার, মাছের মধ্যে, তাই না? জি স্যার, ওমেগা 3 মাছ না, সমুদ্রের মাছগুলোই স্যার মেইনলি, সমুদ্রের মাছগুলো বেশি থাকে। আর বড় বড় মাছের পেটি, অনেকে দেখবেন বোয়াল মাছের বড় বড় পেট খুব ভালো লাগে তাদের, অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড করতে হবে। আর কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর কি কি আছে, তার কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর আমি ডিসকাস করব তার সাথে, কি কি কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর আছে তার। আমাদের অ্যালকোহলের ব্যাপারে কি বলছে স্যার? সারা তো বইপত্রে সবসময় অ্যালকোহল বলছে মডারেট বা কম খেতে হবে, অ্যালকোহল বেনিফিশিয়াল, এখানে কি করবে স্যার? বেনিফিশিয়ারি মডারেট যেটা, তো তোমার আপনার পুরুষ এবং মহিলা দুজনের, মহিলাদের ক্ষেত্রে ওরা অ্যালকোহলের সাপ্তাহিক অ্যালকোহল কনজামশনের জন্য একটা রেট 21 pint, 21 unit. কিন্তু বিভিন্ন দেশের, অনেক দেশের কালচারে তো আসলে অ্যালকোহলটাকে তো ওরা ইয়ে করে না, মানে অ্যালকোহলটাকে না স্যার বললাম আর কি স্যার, ওরা যে বলে বেনিফিশিয়াল বিভিন্ন জায়গায় রিকমেন্ডেড করে, কিন্তু আমরা তো এটা লাইক করি না, যে সমস্ত স্টাডি করছে সব তো আসলে ওদেরই,
ইউরোপ আমেরিকা স্টাডি, তারপরে সেদিন ওরা দেখছে অ্যালকোহল একটা রিলেশন আছে রেড ওয়াইনটা। আমাদের দেশে মানুষগুলো যখন খায়ছে তখন তো তাদের হিসাব থাকবে না, আমার মনে হয় তারা তো একটা লিমিটেশনের মধ্যে খায়। কি ধরনের কার্ডিও প্রোটেকশন থেরাপি তাকে দিবেন? একটা পেশেন্ট এমআই পেশেন্ট, তাই না? একটা এমআই পেশেন্ট কি কি তাকে ওষুধগুলো দিবেন পোস্ট এমআই কন্ডিশনে? একটা হচ্ছে অ্যান্টিপ্লেটলেট থেরাপি, অ্যান্টিপ্লেটলেট থেরাপি, লিপিড লোয়ারিং থেরাপি, বিটা ব্লকার্স পোস্ট, বিশেষ করে স্পেসিফিক্যালি পোস্ট এমআই কন্ডিশনে, অ্যাসি ইনহিবিটরস অর এআরবিস, ক্যালসিয়াম চ্যানেল ব্লকার্স, অ্যান্টিকোয়াগুলেন্স ইজ নেসেসারি, ডায়াবেটিক্স ইজ নেসেসারি, যদি হার্ট ফেলিওর থাকে তাহলে এই ড্রাগস গুলো তাকে দিতে হবে পোস্ট এমআই কন্ডিশনে, বা পোস্ট এমআই বা পোস্ট পিটিসিএস স্ট্যাটাস কন্ডিশনে, যে সমস্ত রিস্ক ফ্যাক্টর রিডাকশন এন্ড হচ্ছে কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর রিডাকশন। আর হচ্ছে রিস্ক ফ্যাক্টর ম্যানেজমেন্ট, এই রিস্ক ফ্যাক্টর ম্যানেজমেন্ট ইনিশিয়ালি আমরা লিপিড ম্যানেজমেন্ট টার্গেট এলডি লিপিড ম্যানেজমেন্ট কি বদরুল, আমরা একটা পেশেন্টের লিপিড ম্যানেজমেন্ট করব, আমাদের টার্গেটটা কি থাকবে? ভালো কোলেস্টেরল এটা বাড়াইতে হবে আর এলডিএল টা কমাই দিতে হবে। হ্যাঁ, ভালো ভালো কোলেস্টেরল কত বাড়াইতে হবে ইন কেস অফ মেল, ইন কেস অফ ফিমেল এইচডিএল স্যার? ইন কেস অফ যদি এমআই না থাকে, যদি আদার কোমরবিডিটি থাকে, যেমন তার হাইপারটেনশন আছে, ডায়াবেটিস মেলিটাস আছে, সেক্ষেত্রে আমাদের এলডিএল টার্গেট হচ্ছে কি লেস দেন 100 মিলিগ্রাম পার ডিএল, কেমন? আর যদি এমআই হার্ট অ্যাটাক যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে হার্ট অ্যাটাক অথবা পোস্ট পিটিসি স্ট্যাটাস অথবা পোস্ট সিপিজি স্ট্যাটাস যদি থাকে সেক্ষেত্রে আমাদের টার্গেট রেঞ্জটা হচ্ছে লেস দেন 70 মিলিগ্রাম পার ডিএল। বুঝতে পারছেন? আচ্ছা, ডায়াবেটিস তাহলে আমাদের কি কি ম্যানেজমেন্ট হচ্ছে? রিস্ক ফ্যাক্টর একটা হচ্ছে লিপিড ম্যানেজমেন্ট, হাইপারটেনশন ম্যানেজমেন্ট, হাইপারটেনশন ম্যানেজমেন্ট এন্ড ডায়াবেটিস ম্যানেজমেন্ট। হাইপারটেনশনে আমাদের এখানে টার্গেট রেঞ্জটা কত থাকতে হবে, তার কত নিচে আমাকে রাখতে হবে হাইপারটেনশন? হাইপারটেনশন স্যার 140/90 নিচে রাখতে হবে স্যার। এখন যদি স্যার কনকমিটেন্ট ডায়াবেটিস থাকে বা কিডনি যদি স্যার, সেক্ষেত্রে তো আরো কমাই নিয়ে আসতে হবে। 130/80 নিচে আসতে হবে। আমেরিকান এবং আইসোলেটেড সিস্টেম আইবা আফটার আফটার স্ট্রাস লিড করছে। আইসোলেটেড সিস্টেম স্যার সিস্টেমিক পেশেন্টটা স্যার 160 উপরে ড্যাশ 19 নিচে হচ্ছে আপনার প্রেশার মানেই তো মোর দ্যান 140 উপরে স্যার, সো 140 উপরে 19 নিচে আমরা
কেন আইসোলেটেডটা মানে শুধু সিস্টোলিকটা বাড়ছে বাট ডায়াস্টোলিকটা বিলো বিলো 90 সেজন্য তাকে বলা হচ্ছে আইসোলেটেড সিস্টোলিক হাইপারটেনশন বুঝতে পারছেন তাহলে একটা পেশেন্টের আইসোলেটেড সিস্টোলিক যদি হাইপারটেনশন থাকে তার প্রেফার ড্রাগস কোনটা কি ড্রাগ প্রেফার করবেন তাকে স্যার আইসোলেটেড এর জন্য যদি এমআই না থাকে তাহলে আমার এমলোডিপিন ইজ দা ড্রাগ অফ চয়েস আপনি সরাসরি বলবেন এমআইটা মানে খুব তাকে লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে স্যার এই এই জিনিসগুলোর মধ্যে তো স্যার তার যেটা বললো স্যার আপনার হ্যাবিটের হ্যাবিট কিছু ব্যাপার আছে স্যার আর তার স্যার যে কাজ করতেছে যে অকুপেশন ওইটা সব ওইটাও আমাদেরকে কি করতে হবে প্রপারেশন নিতে হবে এবং ওইটা সম্বন্ধে তাকে কি করতে হবে করতে হবে এখানে রিভিউলেশন করতে হবে স্যার লাইফস্টাইল মডিফিকেশন প্রথম কথা হচ্ছে তার যদি ওভারহেড থাকে তার ওভারহেডটাকে রিডিউস করতে হবে আগে যে সিডেন্টারি লাইফটা ছিল সিডেন্টারি লাইফটাকে মডিফাই করতে হবে তার হচ্ছে তার ওভার ওয়েট ওয়েট রিডাকশন করতে হবে তার হচ্ছে হেলদি ডায়েট খেতে হবে তার মানে রিডিউস হচ্ছে কাউন্সিলিং করতে হবে তাকে আমরা কাউন্সিলিং করব আর হলো তাকে মেডিকেশন মানে কিছু আছে যেগুলো মানে লেস মেডিটেশন কিছু আছে আর তাকে মানে স্ট্রেস এর মধ্যে একবারে করে ঘুমের ওষুধ নরমাল ঘুমের ওষুধ না ঠিক আছে ভালো কথা বল আচ্ছা অ্যান্টি ডিপ্রেশন ড্রাগস ইউজ করতে এই দিতে হবে অ্যান্টি ডিপ্রেশন ড্রাগস তাহলে তো প্রথম কথা হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য কি কি করতে হবে আসলে সাইকোলজিক্যাল কাউন্সেলিং করতে হবে ওকে তাকে কি করতে হবে এনকারেজ করতে হবে আর তো কি হবে স্ট্রেসফুল কন্ডিশন গুলোকে তাকে বলতে হবে অ্যাভয়েড করার জন্য আর ওই ড্রাগস এর মধ্যে অ্যান্টি ডিপ্রেশন ড্রাগস ইউজ করতে হবে কথা বুঝতে পারছেন কি কি অ্যান্টি ডিপ্রেশন ড্রাগস ইউজ করা যায় এখানে এখানে সবগুলো কার্ডিয়ার টক্সিক তবে হচ্ছে আমরা ওই ক্লোনাজিপামটা আমরা ইউজ করি স্যার হ্যাঁ ক্লোনাজিপামটা আমরা ক্লোনাজিপামটাকে ইউজ করব আর কি কি ড্রাগস ইউজ করব স্যার ক্লোনাজিপাম তো স্যার অ্যান্টি ডিপ্রেশন না যদি অ্যান্টি ডিপ্রেশন হিসেবে ইন কার্ডিয়াক কন্ডিশনে ইউজ করতে চান সেটা হচ্ছে মিটাজাপিন হ্যাঁ সেকেন্ড ড্রাগ হচ্ছে স্যার সেকেন্ড হচ্ছে লেস টক্সিক হচ্ছে এটা হচ্ছে সার্টালিন এই দুটো ড্রাগ সবচেয়ে ভালো ওয়াইড স্টাডি হয়েছে এবং দেখা গেছে মিটাজাপিন হচ্ছে ফার্স্ট ড্রাগ অফ চয়েস সেকেন্ড চয়েস হচ্ছে সার্টালিন বুঝতে পারছেন এই দুটো অ্যান্টি ডিপ্রেশন ড্রাগ হিসেবে ভালো কাজ করে আর ক্লোনাজিপাম হচ্ছে টু রিডিউস অ্যাংজাইটি অ্যাঞ্জিওলাইটিক হিসেবে আপনাকে ইউজ করতে পারেন ক্লোনাজিপাম তাহলে এখানে লিখা আছে যে লিপিড ম্যানেজমেন্ট এলডিএল গোলটা বলছে লেস দেন 100 মিলিগ্রাম থাকতে হবে লেস দেন 70 মিলিগ্রাম হচ্ছে ইন কেস অফ এমআই কন্ডিশন এসজিআর হচ্ছে 40 মোর দেন ইন কেস অফ মেল মোর দেন 40 ফিমেল এর ক্ষেত্রে হচ্ছে মোর দেন 50 ইন্টারভেনশন করবেন অর্থাৎ একটা পেশেন্ট কে আপনি কখন অ্যান্টি লিপিড ড্রাগস ইউজ করবেন এটা হচ্ছে যে এলডিএল যদি মোর দেন 100 মিলিগ্রাম ডিএল থাকে তারপরে হচ্ছে এসজিআর যদি লেস দেন 40 মিলিগ্রাম দা থাকে আর কি করতে হবে এসডিএল বাড়ানোর জন্য কি কি সিস্টেম আছে এটা হচ্ছে এক্সারসাইজ স্মোকিং স্মোকিং সিজেশন আর আগে একটা ড্রাগ ইউজ করা হতো এটা কি ড্রাগ ছিল জানেন এটা কি পরে টক্সিসিটির জন্য এটা যে করা হয়েছে অ্যাভয়েড করা হয়েছে নিকোটিনিক অ্যাসিড এসডিএল বাড়ায় কিন্তু তার আদার টক্সিসিটির জন্য এই পেশেন্ট এটাকে
এখন অ্যাডভোকেট করা হয় না, কথা বুঝতে পারছেন? হাইপারটেনশন ম্যানেজমেন্ট, তাহলে আমাদের অপটিমাল গোল হচ্ছে কি 120/80, কথা বুঝতে পারছেন? কখন আমরা ইন্টারভেনশন করব? আচ্ছা ইয়ে বলুন, এবিপিএম বলতে কিছু বুঝেন? মনিটরিং করি আপনার শুধু হাইপারটেনশন, সিঙ্গেল এন্টিটি হাইপারটেনশন, হাইপারটেনশনের জন্যই যেমন হোয়াইট কোট হাইপারটেনশন, এটা প্রিভেনশন করার জন্যই তো কিন্তু কনসেপ্টটা তৈরি হয়েছে হোয়াইট কোট। আর কি কি ইন্ডিকেশন আছে যেখানে আমরা অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশার মনিটরিং করি? একটা হচ্ছে হোয়াইট কোট হাইপারটেনশন ইয়ে করার জন্য, ডায়াগনোসিস করার জন্য, আরটা কি? এটা হচ্ছে মাস্ক হাইপারটেনশন। আরটা কি মানে অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশার মনিটরিং কেন? এটা হচ্ছে যে ওই কন্ডিশনগুলোতে ড্রাগ লাগবে কিনা, এই উদ্দেশ্যে কিন্তু এই কনসেপ্টটা তৈরি হয়েছে, বুঝতে পারছেন? কার্ডিওভাস্কুলার কিন্তু ইয়ে কোথায়, আপনার শর্ট নোটের জন্য ভালো কোথায় আছে? শর্ট নোটের জন্য আপনাকে পাঁচ নাম্বার, তো পাঁচ নাম্বারের জন্য আপনাকে গাইডলাইন পুরো লিখবেন নাকি আপনি? না স্যার, গাইডলাইন ওই আপনি যা বলছেন স্যার আছে, সবগুলো পয়েন্ট তো মনে নাই স্যার, মানে মোটামুটি দেওয়া আছে স্যার। আপনি যখন শর্ট নোটস এর জন্য লিখবেন তখন স্পেসিফিক কিছু বই পয়েন্ট পয়েন্ট আর করে ওখান থেকে গাইডলাইন এর এই এই আনসারটা, শর্ট নোটের আনসারটা ওই বই থেকে লিখবেন, কথা বুঝতে পারছেন? আমার মনে থাকবে? জি স্যার। অনেক কিছু বলবেন কিন্তু আপনার পরীক্ষা প্রিপারেশনের জন্য পয়েন্ট দিতে হবে, কোনটা থেকে কোনটা লিখবেন এটা খেয়াল রাখতে হবে, বুঝতে পারছেন? গাইডলাইন থেকে কোন জিনিসটা আপনি লিখবেন, বই থেকে কোন বই থেকে কোনটা আপনি লিখবেন, হ্যাঁ এগুলো কিন্তু আপনার এগুলো মার্কস দেখতে লিখে দেবেন, বই থেকে নোট রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে পড়ার সময়। কারণ পরীক্ষা প্রিপারেশন যখন দিবেন আপনাকে তখন ইমিডিয়েটলি খুব কারেন্ট মানে আপনাকে ইয়ে করতে হবে, রিভাইজ করতে হবে, তাই না? আপনি চুপ করে কোথায় চুপ করে সেটা করতে হবে। এটা গাইড, এটা এই এবিপিএম টা আপনি রাঘবেতে, রাঘবেতে খুব সুন্দর করে লেখা আছে এবং ইট ইস ভেরি বিউটিফুল ফর শর্ট নোটস, কথা বুঝতে পারছেন? রাঘব রাউত, হ্যাঁ খুব সুন্দর করে আছে এটা আপনার এর জন্য, কি বলে শর্ট নোটস জন্য খুব সুন্দর করে, মানে এটা খুব বেনিফিশিয়াল এটা, কারণ আপনার পাঁচ নাম্বার জন্য দুনিয়ার কিস্তে লেখা তো দরকার নেই আপনার, কথা বুঝতে পারছেন? তাহলে আমরা কোথায় কোথায় ইন্টারভেনশন করতেছি, এটা হচ্ছে ইন্টারভেনশন কখন করতেছি। ইফ ব্লাড প্রেশার মোর দেন 130/80 মিটার মার্কারি, অ্যাডভাইস অ্যাবাউট লাইফস্টাইল মডিফিকেশন বিফোর ডিসচার্জ এট ড্রাগ থেরাপি ফর পেশেন্টস উইথ ডায়াবেটিস, হার্ট ফেলিওর অর রেনাল ফেলিওর। ইফ ব্লাড প্রেশার মোর দেন 140/90, অ্যাডভাইস লাইফস্টাইল মডিফিকেশন, ইনিশিয়েট ড্রাগ থেরাপি ইফ ব্লাড প্রেশার মোর দেন 140/90।
আচ্ছা স্টেজ 1 স্টেজ 2 স্টেজ 3 হাইপারটেনশন তাই না জি স্যার এই কনসেপ্ট আসছে কেন আসলে কি বলি ধারণা আছে মানে উদ্দেশ্যটা কি আছে আপনি একটা পেশেন্টের স্টেজ 1 হাইপারটেনশন পাইলেন স্টেজ 2 হাইপারটেনশন পাইলেন স্টেজ 3 হাইপারটেনশন পাইলেন অন ডায়াগনোসিস করলেন ফার্স্ট টাইম একটা উদ্দেশ্য স্যার আমাদের ট্রিটমেন্ট তো ট্রিটমেন্ট আমাদের শুরু করতে হবে না ট্রিটমেন্টের জন্য একটা এবং যেটা স্যার আছে যে যদি স্টেজের পাশাপাশি আমাদেরকে তার টার্গেট ওভার ডেমেজ আছে কিনা এগুলো দেখতে হবে সময় লাগবে এটা আলাদা কনসেপ্ট কিন্তু স্টেজ 1 স্টেজ 2 হাইপারটেনশন আসছে কেন এটা হচ্ছে ইনিশিয়েশন অফ ড্রাগ থেরাপি এটা হচ্ছে সিঙ্গেল ড্রাগ আপনি অ্যাডমিশন করবেন অ্যাডমিনিস্ট্রেশন করবেন না ডাবল ড্রাগ অ্যাডমিশন করবেন না মোর দেন টু ড্রাগস অ্যাডমিশন করবেন না টু থ্রি ড্রাগস কথা বুঝতে পারছেন তাহলে উদ্দেশ্য হচ্ছে ইনিশিয়েশন অফ ড্রাগ থেরাপি আপনি একটা পেশেন্টের মনে করেন ওয়ানটা হিস্টোলিক হচ্ছে 120 কথা বুঝতে পারছেন সিস্টোলিক 200 আপনি যদি মনে করেন যে সিঙ্গেল ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন করেন আপনি মনে আপনি কি মনে করেন যে পেশেন্টের ডায়াবেটিস কখনো কন্ট্রোল হবে না কন্ট্রোল হওয়ার সম্ভাবনা কম কন্ট্রোল সময় কন্ট্রোল হবে না কন্ট্রোল হবে না কারণটা কি এই কনসেপ্ট এমনি আসে নাই তাই স্টেজ 1 স্টেজ 2 স্টেজ 3 উদ্দেশ্য হচ্ছে টু ইনিশিয়েশন অফ ড্রাগ ট্রিটমেন্ট ওয়েদার সিঙ্গেল অর কম্বিনেশন যদি স্টেজ 1 হয় সিঙ্গেল ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন সহজ কথা কথা বুঝতে পারছেন স্টেজ 1 স্টেজ 2 তে টু ড্রাগস টু অর মোর কিন্তু স্টেজ 3 যদি হয় তাহলে সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে অবশ্যই মনে রাখতে হবে থ্রি অর মোর ড্রাগস শুড বি স্টেটেড থ্রি অর মোর ড্রাগস যখন স্টার্ট করবেন তখন সেক্ষেত্রে আপনার ড্রাগ অফ চয়েস কি কম্বিনেশন গুলো কি বা সবচেয়ে বেস্ট কম্বিনেশনটা বলা আগে ফার্স্ট কম্পেলিং ইন্ডিকেশন আমাকে তো বুঝছেন আপনি কম্বিনেশন ড্রাগস তিনটা ড্রাগস কম্বিনেশন স্টার্ট করবেন উইদাউট এনি তার কোনো কম্পেলিং ইন্ডিকেশন নাই কি কি ড্রাগস কম্বিনেশন আপনার জন্য বেস্ট তাহলে ডায়াবেটিস ম্যানেজমেন্ট হ্যাঁ ডায়াবেটিস ম্যানেজমেন্টে আমাদের গোল গুলো আছে এখানে ফাস্টিং গ্লুকোজ 7 আর HbA1c 7 কখন তার ইন্টারভেনশন করবো অ্যাপ্রোপ্রিয়েট হাইপোগ্লাইসেমিক থেরাপি হচ্ছে ড্রাগ মডিফিকেশন ওরাল হাইপোগ্লাইসেমিক এজেন্ট অ্যান্ড পার ইনসুলিন হ্যাঁ ওরাল হাইপোগ্লাইসেমিক ড্রাগস তাই তো জি স্যার কি ড্রাগস ভালো ওরাল হাইপোগ্লাইসেমিক কোনটা ভালো মোটামুটি মেটফরমিন স্যার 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 এখন কার্ডিয়াক ফ্রেন্ডলি হচ্ছে এসজিএল2 ইনহিবিটর স্যার হ্যাঁ এমফাগ্লিফোজিন এমফাগ্লিফোজিন এখন খুব হাইলাইট করতেছে এমফাগ্লিফোজিন তারপরে আমরা আমাদের মতো করে সবচেয়ে বেস্ট ড্রাগ অনেক দিন ধরে ইউজ করা হয়েছে লাইক অ্যাসপিরিন মেটফরমিন স্যার মেটফরমিন ফার্স্ট ড্রাগ শুধু মেটফরমিন কথা বুঝতে পারছেন তারপরে যদি এডিশনাল লাগে আমরা যেমন এমফাগ্লিফোজিন এখন এমফাগ্লিফোজিন নিয়ে খুব কাজ হচ্ছে সব জায়গায় সারা পৃথিবী জুড়ে এমফাগ্লিফোজিন নিয়ে ইয়া হচ্ছে খুব বেশি স্টাডি হচ্ছে এবং দেখা যাচ্ছে অনেকগুলো স্টাডি চলতেছে এবং আউটকামও বের হয়ে গেছে কেমন মোট কার্ডিও প্রোডাক্টিভ জি স্যার তারপর হচ্ছে সাইকোসোশাল ম্যানেজমেন্ট সাইকোসোশাল ম্যানেজমেন্ট কি হবে একুট ক্রনিক এন্ডেজ মানে ক্রনিক ডিজিজ একুট ক্রনিক সিনড্রোম হচ্ছে সাডেন ইভেন্ট ইমোশনাল শক র্যাপিড থেরাপিউটিক রেসপন্স ইমপ্রেসিভ টেকনিক্যাল রিসোর্সেস আর ক্রনিক ডিজিজ থাকে মেক দ্য পেশেন্ট অ্যাওয়ার অফ দ্য ক্রনিক ডিজিজ ফ্রম লাইফস্টাইল চেঞ্জ ইমপ্রুভ আইডিয়াস ফার গেলোগা তার মানে মোট তার ভয়টাকে দূর করতে হবে আর কি এই তো জি স্যার জি স্যার ভয়টাকে দূর করতে হবে এটা একটু দ্রুত যায় টাইমের সময় হচ্ছে ডিসচার্জ তাকে ডিসচার্জ হলে কি দিতে হবে ইনফরমেশন ক্লিয়ার অ্যাবাউট দ্য ইনফরমেশন মেডিকেশন অর্থাৎ বলতে হবে তাকে ক্লিয়ার বলতে হবে যে আপনার এই ওষুধগুলো অবশ্যই চালিয়ে নিতে হবে হ্যাঁ চেস্ট পেন এর রিঅ্যাসুরেন্স ম্যানেজমেন্ট করবেন চেস্ট পেন আর রিঅ্যাসুরেন্স অ্যাডভাইস অ্যান্ড ইনফরমেশন অন হোয়াট অ্যান্ড ওয়েন দে ডু কোন ওয়ার্ক ট্রাভেল এক্সারসাইজ ওয়ার্ক ট্রাভেল এক্সারসাইজ এই বদ্রুল একটা পেশেন্ট আপনি ড্রাইভ করবেন একটা এমআই পেশেন্ট কতদিন পর্যন্ত বলবেন সে গাড়ি ড্রাইভ করতে পারবে স্যার আচ্ছা যাক ফেজ টু কনভার্সন ফেজ
টেলিফোনে করা যায়, ফলো আপ করা যায়, হোম ভিজিট করে করা যায়, ইন্ডিভিজুয়াল আর গ্রুপ এডুকেশন সেশন এই দুটো মাঝখানে এইভাবে করা যায়। অ্যাসেসমেন্ট বিফোর ফেজ টু রিহ্যাবিলিটেশন, কি কি দেখতে হবে আমাদের, হার্ট রেট দেখতে হবে, ব্লাড প্রেশার দেখতে হবে, রেসপিরেটরি রেট দেখতে হবে, রিদম হচ্ছে কি, আরপি রেট অফ পারসেপ্ট এক্স, হ্যাঁ পারসেপ্ট রেট অফ পারসেপ্ট কি ইয়ে বাবু ইয়ে আরপি এ বন্ধু বন্ধু পড়ার কথা বল জি স্যার, বল না আরপি আরপি কি, হ্যাঁ আরপি রেট অফ পারসেপ্ট কি, এক্সার্শন এক্সার্শন কিছু বললে তো হবে না, পুরাই করতে হবে আপনাকে। চার্চিল ইজ এ গুড বুক, মানে আপনার রিটার্নের জন্য যে নামগুলো বললাম আপনাকে, হ্যাঁ এগুলো আপনাকে রিটার্নের জন্য খুব ভালো। আপনি হাস্ট পড়ে তো আপনি রিটার্ন আনসার করতে পারবেন না, বুঝতে হবে এটা, কারণ হাসবে আপনি পড়বেন না, পড়তে হাস্ট আপনাকে পড়তে হবে, দিস ইজ দ্য মাদার বুক, কিন্তু ওর জন্য আপনাকে এই জিনিসগুলো টাচ করতে হবে, কারণ এগুলো তো অনেক ইনফরমেশন আছে মানে মনে রাখার জন্য। তো টপল, তারপরে চার্চিল, তারপরে আপনার ক্ষেত্র বিশেষে জুলিয়ান, এগুলো তো দেখতে হয়, এটা নিয়ে এগুলো ছাড়া তো আপনি আমি 2008 সালে এখানে আসার পরে আমি বলছি যে যদি এমডি স্টুডেন্টরা জুলিয়ান পড়ে হি উইল বি ফেইলড, ডিকার্ট জুলিয়ান পড়বে, এমডির জন্য জুলিয়ান না, মোটেও না জুলিয়ান অনেক কিছু ভুল আছে তথ্য, হ্যাঁ এই ওইগুলো পড়ার দরকার নেই। রিটেন কোন সময় আমি কোশ্চেন, আমি এই যে চার্চিল ল্যাটসিল এগুলো থেকে আমি কোনো কোশ্চেন করি না, এখান থেকে কোনো কোশ্চেন অ্যান্সার না দেয়, এটা নোটবুক, এই নোটবুক গুলো না পড়লেও কিছু হবে না, কিন্তু তার বেসিক বুক লাগবে, রিটেন কোশ্চেন ভাইবা সবকিছু হার্স থেকে আসবে, এবং বেশি যদি বাইরে আসে তাহলে সেখান থেকে মানে এরপরে যেটা আসবে সেটা ব্রোনর থেকে আসবে, এগুলো আমরা পড়তে বলি না। আপনারা হয়তো অন্য মেডিকেল থেকে পড়ছেন, আপনার এমডি কোন ঈদ থেকে, আপনার বঙ্গবন্ধু থেকে স্যার, আচ্ছা তাহলে আপনার বঙ্গবন্ধুর থেকে, তো আমাদের এনআইসিবিডি তে এই সমস্ত পড়ানো হইতো না, এই সমস্ত বই যদি হাতে নিতেন, শুনেন এই সমস্ত বই যদি হাতে নিতেন আপনার বের করে দিত ইসের থেকে, এগুলো পাস করার পরে আপনি দেখার জন্য বলছে যে এগুলো পাস করার পরে আপনি দেখবেন, দুইটা বই শুধুমাত্র রেফারেন্স বই, সেটা হলো যে আপনি ওই স্টুডেন্টদের এগুলো বললেন না, আপনি বলবেন যে তোমরা আগে ভাষা প্রণাল করো, পাস করার পরে এগুলো বলো নোট মানে করে এখান থেকে নোট করবে, তাহলে ওই যে ওরা মেইন বুক না পড়ে এই সমস্ত পড়বে। ETT data up to level of 70 by maximum heart rate or MAT level, 5 or RP 7 in modified Borg scale. Exercise guidelines, strength training, begin at 3 weeks cardiac rehabilitation, 5 weeks post-MI, 8 weeks post-CABG. Begin with bands and light weights, 1 to 2 pounds, progress to moderate loads, 12 to 15 reps. Risk factor management, it includes the risk factor addresses as in phase 1, life, lipid, hypertension, and diabetes management must be continued as in phase 1, active initiation of smoking cessation and weight reduction. Psychosocial rehabilitation, common psychological reactions,
লো মুড, টিয়ারফুল স্টেজ, স্লিপ ডিস্টারবেন্স, ইরেবিলিটি, অ্যাংজাইটি, অ্যাকুট অ্যাওয়ারনেস, মাইনর সোমাটিক সেন্সেশনস অফ পেইনস, পুয়ার কনসেন্ট্রেশন অ্যান্ড মেমরি. প্রপার কাউন্সেলিং মাস্ট বি ডান অ্যান্ড সি প্রফেশনাল হেল্প ইফ নিডেড. ফেজ থ্রি, ট্রেনিং ফেজ. This phase is sometimes erroneously referred to as exercise phase. This duration of phase is phase 3 may be vary from 3 to 12 weeks. It incorporates exercise training in combination with ongoing education and psychosocial and vocational intervention. Objectives, functional goal, exercise training under supervision, psychosocial goals, return to work, return to hobbies, and lifestyle, anxiety, depression management, secondary preventative targets. Components, nutritional counseling, clinical assessment, physical activity counseling, multidisciplinary intervention, risk factors management, psychosocial management, exercise training. Assessment before phase 3 rehabilitation. Clinical risk stratification is suitable for low to moderate risk factors patients undergoing low to moderate intensity exercise. Low level ETT and ECHO are recommended for high risk patient and for high intensity exercise. Assessment, vitals, pulsate, respiratory blood pressure, saturation of oxygen, ECG findings, respiratory cardiovascular, CNS system activation, weight, waist circumference. Waist circumference, kot thakbe in case of male or female, ye Badrul? Male is 102 cm niche, female is 88 niche. 88 niche. Lipid management, blood glucose and SB1C. This stratification before exercise. Ischemic disease. Postoperative angina, LV ejection fraction, less than 30% high risk, NOH guide grade 3 or 4 chronic heart failure, ventricular tachycardia fibrillation in the postoperative period, systolic blood pressure dropout, 10 points or more with exercise, excessive ventricular activity with exercise, myocardial ischemia with exercise. Exercise prescription, modified Borg RP, scale of 100% heart rate, 220 minus A's are considered during prescription exercise. In low risk patient, a program to achieve 85% of the maximum heart rate is safe. But in the patients with risk of angina or arrhythmia, achieving heart rate as low as 60% is safe. Rate of partial exertion, heart failure. Criteria for exercise, medically stable, exercise capacity more than 3 minutes, exercise training, prolonged warm up and cool down, low intensities, 40-60%. Increase duration as tolerated, maintain heart rate below 115 beat per minute, monitor RP fairly light, avoid isometric exercises, may include light resistance. Exercise modalities are failure, stop exercise. Kothay kothay amra stop exercise korbo, ekta hocche persistent dyspnea di thake, dizziness or confusion di thake, onset of angina, leg claudication, excessive fatigue, pallor, cold sweat, ataxia, incoordination, bone by joint pain, nausea, vomiting, systolic blood pressure, more than 200 millimeter mercury, diastolic blood pressure, more than 110 millimeter mercury, significant changes in ECG. Contraindication exercise training, unstable angina, resting systolic blood pressure, more than 200 millimeter mercury, resting diastolic blood pressure, more than 110. Orthostatic blood pressure dog, more than 20 millimeter mercury with symptoms, critical aortic stenosis, uncompensated congestive heart failure, third degree atrial ventricular block without pacemaker, active pericarditis or myocarditis, recent embolism, thromboflebitis, resting ST segment depression or elevation more than 2 mm. Lifestyle modification, patients must be regularly monitored for diabetes mellitus, hypertension, control in every visit, change in drug therapy and exercise needed, blood lipids, must be monitored 2 months after initiation of drug therapy, diet modification, smoking cessation, weight reduction, stress management must be addressed. Nutritional counseling, tata nutritional low, tata bolte hobe, carbohydrate diet, low fat diet is korte hobe, and hocche polyunsaturated fat, 15% protein from dietary ratio of 10 to 15% from protein. Weight management, goal BMI thakte hobe 20 to 25 kg per meter square, waist circumference at less than 35 inches in case of female and men and less than 31 inches in women. Intervention, advised reduction total calorie intake, increase in energy expenditure through a combined program, diet and exercise,
রিডাকশন ওভার 10% ফ্রম বেসলাইন, স্মোকিং বা টোবাকো সেসেশন গোল কমপ্লিট সেসেশন, এডুকেশন কাউন্সেলিং এনকারেজ পেশেন্ট টু এভরি ভিজিট টু কুইট এভরি ভিজিট প্রোভাইড নিকোটিন রিপ্লেসমেন্ট এন্ড থেরাপি অ্যাজ অ্যাপ্রোপ্রিয়েট। নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি কি কি আছে বলুন? The time to return to work after MI can vary greatly from about 2 weeks to 6 weeks. Phase 3, maintenance phase. Definition, this phase constitutes the components of the long-term maintenance lifestyle change and professional monitoring of clinical status. It is when patients leave the stature phase 3 program and continue exercise and other lifestyle modifications indefinitely. Objectives, Taki, maintenance of and achieve functional status, return to work, return to hobbies and lifestyle modification, secondary preventive targets. Exercise, the exercise needs to be integrated into the patient's lifestyle and interest to assure compliance. The ongoing exercise should be performed at the target heart rate for at least 3 minutes, 3 times a week, 30 minutes, 3 times a week. If moderate level, if at a low level exercise, need to be performed 5 times a week. Secondary prevention, measures also need to be integrated. The continued control and monitoring of diabetes, mellitus, hypertension, lipid must be ensured. Patient and family responsibilities. Self-care and self-management. In emergency situations, family must help the patients to adhere to their long-term management. Patients are often encouraged to join local heart support groups, community exercise and activity group, community dietic and weight management services, smoking cessation services, special conditions. Stable angina. Full level ETT should be done in order to determine the maximum heart rate and angina threshold. The program of rehabilitation can begin at phase 3. The primary goal of rehabilitation in this group of patients is aimed at increasing work capacity and education in the primary and secondary prevention strategies. Post CABG. Cardiac rehabilitation after CABG has two stages, immediate postoperative period, later maintenance stage. In hospital period, last 5 to 7 days, at-home program is usually conducted as an outpatient basis. Intensity and exercise is determined according to the risk stratification. Valvular heart disease. In valvular heart disease, the major problem is often deconditioning along with chronic heart failure. The patients receiving surgical correction of the valvular disease, a post-CABG type program is used. In uncorrected valvular heart disease with heart failure, the program resembles the program of the chronic heart failure. Cardiomyopathy. Dynamic exercise is preferred with the target heart rate. Can be permanent isometric exercise should be avoided where possible and limited to 2 minutes intervals when performed. Unstable angina, decompensated chronic heart failure, and unstable arrhythmias are contraindications to cardiac rehabilitations. Pacemakers should know setting for heart rate limit, use rate of perceived exercise or exertion. ST segment changes may be common. Avoid aerobic and or strengthening exercise initially after implant. Cardiac transplant, heart rate alone is not an appropriate measure of exercise intensity. Heart is denervated. Use rate of perceived exertion, MATS, dyspnea scale, BP, blood pressure. Using long periods of warm-up and cool-down because the physiological responses to exercise and recovery take longer time. Benefits, reduces of cardiovascular and total mortality, improves myocardial perfusion, may reduce progression of atherosclerosis when combined with the aggressive diet, improves exercise tolerance without significant cardiovascular complications, improves skeletal muscle strength and endurance in clinically stable patients, promotes favorable exercise habits, decreases angina and chronic heart failure symptoms. So this is, thank you very much for patient sharing. Sir, thanks sir. Sir, kichu add korben naki sir?
না না ঠিক আছে, ওদের কোশ্চেন থাকলে ওরা কোশ্চেন করুক। কিন্তু মানে এটা কি শুধু বেড এক্সারসাইজ এর মধ্যে সীমাবদ্ধ রাখবো নাকি স্যার আমরা ফার্স্ট সেকেন্ড ডে তে আমরা বাথরুম এলাও করব? এখানে কিন্তু বাথরুমটা এলাও করছেন স্যার থার্ড ডে তে। যদি পেশেন্ট স্টেবল থাকে আর কি স্যার। হ্যাঁ যদি পেশেন্ট স্টেবল থাকে। এটা হলো ওই যে ফার্স্ট ডে তে আপনি মানে বেড কমোড ইউজ করবেন, ডে মানে ওয়ানে বেড কমোড ইউজ করবেন, আর হলো সেকেন্ড ডে তে বেড সাইড কমোড ইউজ করবেন। মানে পেশেন্ট যদি অ্যাসিমটোম্যাটিক থাকে, চেস্ট পেইন এবং শর্টনেস অফ ব্রেথ এবং হেমোডাইনামিক স্টেবিলিটি থাকে, তাহলে আপনি বেড সাইড কমোড ইউজ করবেন। হলো অ্যালাউ করতে পারবেন যে সে টয়লেটে যেতে পারবে, অথবা সে ওই যেখানে আছে টয়লেট আছে সেখানে যেতে পারবে। কিন্তু একটা কথা বলতে হবে যে ই যেন না করে, স্ট্রেইন যেন না করে, বুকে যেন চাপ না দেয়, ভেসোভাগাল যে এই চাপ যেটা দেয় এটা যেন না দেয়। অনেক রোগী মারা গেছে শুধুমাত্র এটার জন্য। জি স্যার। স্যার এই ক্ষেত্রে আমরা যে হাই কমোড ইউজ করতে বলবো স্যার আপনি? হাই লো কমোড এটা কোনো মানে এটা কোনো এই করে হাই এবং মানে লো কমোডের কোনো ই নাই, যে যে কমোডে ইউজ করে মানে অভ্যস্ত। তবে হলে হাই কমেট ই পারে না, ওই যে পেটের উপরে চাপ পড়ে না, এটা মানে একটু ভালো যদি সে অভ্যস্ত হয়। গ্রামের মানুষ তো কমোডই অভ্যস্ত না, এতে রাস্তাঘাটে পায়খানা করার মানুষ, তারা লো কমোটো কি আর হাই কমোটো কি? আর বেডসাইড যেটা কমোট তো ডেফিনেটলি এটা হাই কমোট। স্যার আমাদের যে হসপিটাল যে পেশেন্ট গুলো তো ওরা তো বুকের ব্যথা স্যার আসছে স্টেটোকানেস দিলাম 3-4 ঘন্টা পরে ভালো, ওরা তো বেড সাইডে বাথরুম করতেই চায় না, তখন তারা বারবার ঝুঁকি থাকবে, একটু ঝুঁকি থাকবে, বলবেন যে উইথ কশন। আপনি সবাই যদি চাপ দিয়ে ধরেন যে আপনি এখানে বেড সাইডে ই করো, তাহলে তো আপনি বেড সাইডে আপনি ই করতে পারবেন না, মানে কমোড তো আপনি ইউজ করতে পারবেন না। এটা হলো স্ট্যান্ডার্ড প্রসিডিউর আপনারে শিখানো হইতেছে, দিস ইজ স্ট্যান্ডার্ড প্রসিডিউর। আপনি যে কাজ করবেন সেটা হলো আপনার কন্ডিশনে যেখানে অ্যালাউ করে সেটা করবেন। জি স্যার। আপনি সবকিছু শুনেই তো আপনি বেড সাইড কমোড, আমি বলছি বেড সাইড কমোড দিবেন, আপনি সবাই দিয়ে দিলেন বেড সাইড কমোড, বেড সাইড কমোড কিনতে কিনতে সামনের থেকে ব্যবসায়ের সব লাল হয়ে গেল। আর আপনার মানে ইসে মানে বেড মানে কমোড ধুইতে ধুইতে আপনার মানে আয়া সুইপার পালাই গেল হাসপাতাল থেকে, এটা হলো আপনি স্ট্যান্ডার্ড প্রোটোকল আপনি জানা থাকলো। আপনি যখন কখনো ই করবেন এই মানে এই যে লিখছে বেড 1-2 এটা মডিফাইবল, যে আপনি আপনার সে যে মানে ডে 1-2 বেড রেস্ট, বেড মোবিলিটি, সিটিং আপ দি বেড এন্ড ব্রিদিং এক্সারসাইজ ডে 1 এ এগুলা মানে যদি পেশেন্ট, কিন্তু খেয়াল করে রাখতে হবে যে পেশেন্ট অ্যাসিমটোম্যাটিক থাকতে হবে, অথবা পেশেন্ট সিমটম ফ্রি হলেই কেবলমাত্র আপনি রিহ্যাবিলিটেশন শুরু করবেন। পেশেন্ট কার্ডিওজেনিক শকে আছে তারে কিন্তু আপনি অ্যাক্টিভ করতে পারবেন না, কার্ডিওজেনিক শকে থাকলে হলে পেসিভলি আপনি যে যে জিনিসগুলো আছে যে ওই যে হাত পা মানে মুভমেন্ট গুলা পার্টিতে শিখিয়ে দিতে হবে, কারণ হ্যাঁ এখানে ভেনাস থ্রম্বোএম্বোলিজম হওয়ার সম্ভাবনা থাকে। একুট হার্ট ফেলিওর এর নতুন ট্রিটমেন্ট হিসেবে কিন্তু প্রিভেনশন অফ ভেনাস থ্রম্বোএম্বোলিজম যোগ হয়েছে। হ্যাঁ এটা কিন্তু নতুন ক্লাস 2 এ ইন্ডিকেশন হিসেবে এই একুট হার্ট ফেলিওর এ যোগ করছে। রিহ্যাবিলিটেশনে যে যে ড্রাগ কটা আছে, যে 5টা ড্রাগ আছে যেটা চলবে, অ্যাসপ্রিন, ক্লোপিডোগ্রেল, অথবা যে এটা অ্যাসপ্রিন এর সাথে আপনি P2YT2 ইনহিবিটর যেটাই দেন, এইটা তার সাথে স্ট্যাটিন, এসিনুইটার, বিটা ব্লকার, এই 5টা ড্রাগ আপনার
চলবে যদি কন্ট্রা ইন্ডিকেটেড না থাকে পোস্টমাইক প্যাশেন্ট ইন্ডিকেশন আইদের ক্লাস ওয়ান আর ক্লাস টু এ যেভাবেই হোক এই ইন্ডিকেশন এটা এইভাবে চলতে থাকবে। অনেকে ওই যে এমআই হইলে এই সে বিটা ব্লকার এসিডিবিটার দেয় না কারণ এলবি ফাংশন ভালো আছে কিন্তু দেন না ঠিক আছে কিন্তু আলটিমেটলি রিভার মানে কার্ডিয়াক মডেলিং রিমডেলিং যেটা হয় সেটা তো আপনি প্রিভেন্ট করতে পারবেন না আপনি যদি এই ড্রাগগুলো না দেন আলটিমেটলি এক সময় তার এলবি ডিটোরিয়েট করবে এলবি ফাংশন ডিটোরিয়েট করবে কারণ যেটা এমআই হয়ে গেছে সেই এমআই অংশটুকু কাউন্টার পার্ট করতে যে রিমেইনিং মায়োকার্ডে যেটা হবে সেটা হাইপারট্রফি বা ডাইলেটেশন এবং মানে এই হয়ে যাবে ফেইলর হতে থাকবে এবং যেটা ইনফ্রাক্ট সাইড আছে সেটা থিনিং হবে এবং স্ট্রেসিং হবে। পরীক্ষার সময় এই ঈশ্বর সময় জিজ্ঞাসা করি দুইটা কথা যে এমআই তে মানে ইনফ্রাক্টে কি হয় আর রিমেইনিং মানে মায়োকার্ডিয়ামে কি হয় এই দুইটা কথাই অ্যান্সার বের করতে পারি। আমি একজন মানে এই মুকিত্রে আমি পরপর তিনবার জিজ্ঞাসা করছি এই একই কোশ্চেন দুইবার সে পারে নাই মানে প্রথম বছরও পারে নাই দ্বিতীয় বছরও পারে নাই বোর্ডেও বলে দিছে কিন্তু সে মনে রাখে নাই তৃতীয় বছর যখন জিজ্ঞাসা করছি তখন সে বলছে আমি বলছি যে তোমার তো গত বছর এই একই কোশ্চেন ধরছিলাম একই জিনিস তার আরো একটা জিনিস ধরছিলাম যে মানে রিমেটিক ফিভার এর প্রোফাইলেক্সিস প্রোফাইলেক্সিস ধরছিলাম যে সে বলছে 500 মিলিগ্রাম টিডিএস না বিডি বলছে আমি জানি না তারপরে বলছে যে তোমার তো গত বছর বলছিলাম যে এটা তুমি 250 মিলিগ্রাম বলবা তুমি এটা মনে রাখো না কয় স্যার ভুল হয়ে গেছে কি যে ভুল হয়ে যায় সে পরীক্ষা দিতে গিয়ে আসছে সে ই রাইকে আসছে এই কি জানো এডমিট কার্ড রাইকে আসছে বাসায় আবার যে পরীক্ষার হল থেকে যে এডমিট কার্ড আনছে এই হলো মানে মুকিত ভাইয়ের অবস্থা মুকিত ভাই হয়ে না কেউ যা যদি একবার যদি মানে জিজ্ঞাসা করে অত তাকে ওই কোশ্চেন গুলো আপনি মানে রেডি করে নিয়েছেন ক্যালসিয়াম চ্যানেল ব্লকার এটা কিন্তু দেওয়া হয় না ক্যালসিয়াম চ্যানেল ব্লকার ইজ একমাত্র যদি আপনি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার বলেন তা প্রিজ মেটাল অ্যানজাইনায় বইলা আপনি বলতে পারবেন সেই ক্ষেত্রে বিটা ব্লকারের চেয়ে মানে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার হলো প্রেফারেবল নন এস টি এস সি এস এর গাইডলাইন 2020 আছে অ্যান্টিকোয়াগুলেন্ট নেসেসারি যেটা আপনি দিতে পারবেন অ্যান্টিকোয়াগুলেন্ট যদি সেরকম ইন্ডিকেশন থাকে যদি এস্টাবলিশ থ্রম্বাস থাকে অথবা এট্রিয়াল ফিব্রিলেশন থাকে পিসিআই করছেন মানে পরীক্ষার হলে যদি জিজ্ঞাসা করে যে মানে এট্রিয়াল ফিব্রিলেশনের রোগী পিসিআই করছেন ম্যানেজমেন্ট কি করবেন খুব মানে সুন্দরভাবে মানে ট্রিপল অ্যান্টিপ্লেটলেট থেরাপি দেওয়া আছে এক সপ্তাহ এর পরে বাকি এক মাস বা তিন মাস ডুয়েল অ্যান্টিপ্লেটলেট অথবা ট্রিপল অ্যান্টিপ্লেটলেট কন্টিনিউ করা যাবে ডিপেন্ডিং অন দ্য রিস্ক ফ্যাক্টর আইদার থ্রম্বোটিক রিস্ক বেশি না ইসকেমিক রিস্ক বেশি সেটা ক্যালকুলেট করে মানে ডেফিনেশন করে নতুন করে করা আছে যে থ্রম্বোটিক রিস্ক কাদের বেশি হবে এবং এম্বোলিক রিস্ক মানে সরি হেমোরেজিক রিস্ক কাদের বেশি হবে ডায়াবেটিক্স মানে ডেফিনেটলি ডায়াবেটিক্স আপনি দিতে পারবেন যদি হার্ট ফেলিওর থাকে অথবা হার্ট ফেলিওর নাই এলবি ইজেকশন ফ্র্যাকশন 14 নিচে আপনারে মানে এলবি স্পাইনোলেকটন অথবা এমআরএ অ্যান্টাগনিস্ট আপনারে অ্যাড করতে হবে ইটস ক্লাস ওয়ান ইন্ডিকেশন। এখানে পরীক্ষার সময় জিজ্ঞাসা করি যে হোয়াট আর দি ড্রাগস দ্যাট হ্যাভ মর্টালিটি বেনিফিট চারটি ড্রাগস এর এইটা হলো এই এই এমআরএ এখানে হলো এসি ইনহিবিটর এখানে হলো বিটা ব্লকার এখানে হলো অ্যাসপিরিন চারটাকে মর্টালিটি বেনিফিট আছে একদম এমবিবিএস কোশ্চেন আছে দেখলাম ওদের মানে শর্ট কোশ্চেন আছে ভাইবা বডি জিজ্ঞাসা করে হোয়াট আর দ্য ড্রাগস দ্যাট হ্যাজ মর্টালিটি বেনিফিট
এই করোনা কালীনে আন্ডার গ্রাজুয়েটের মানে কোশ্চেন সলভ করতে যেয়ে মানে বহু বছর পরে আমার মনে হয়েছে যে আমি এমবিবিএস এর স্টুডেন্ট। আর কোশ্চেন কি আছে দেখেন, আর কোশ্চেন নাই স্যার। ঠিক আছে, মানে ওই যে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ হলো আমরা ওই যে রুগী এইটা খুব ইম্পর্টেন্ট এবং খুব নেগলেক্টেড, আমরা আসলে কেউ মানে রুগীর লোকজনের সাথে কথা বলি না যে একটা রুগী ডিসচার্জ হওয়ার পরে তার ডিসচার্জ প্ল্যানটা কি থাকবে, এটা বলি না। এখানে চারটা কথা বলতে হবে, ডেফিনেটলি চারটা কথা বলতেই হবে। একটা হলো যে তার হলো মানে তার মধ্যে একটা রিহ্যাবিলিটেশন, রিহ্যাবিলিটেশন কতদিন পরে সে অফিসে যোগ দিবে, কতদিন পরে সে সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে রিজিউম করতে পারবে, ট্রাভেল করতে পারবে, এই কোশ্চেনগুলো রোগীর মনের মধ্যে অহরহ থাকে, এই যেগুলো আমরা বলি না। এবং রুগী যে আমি বহুত রুগীদের আমার মানে লাইফে দেখছি যে পেশেন্ট গুলো আমরা হারাইছি, তার ওই সেক্সুয়াল অ্যাক্টিভিটি সম্পর্কে বলা থাকে না, সে বাড়িতে যে ইয়ে করে, এবং এমনকি এই সমস্ত রুগীগুলো কেবিনে দিলে সে ওয়াইফের সাথে কেবিনে যেয়ে সে মানে সেক্সুয়াল ইন্টারকোর্সে মিলিত হয় এবং ওইখানেই রুগী মারা গেছে। এক মুক্তিযোদ্ধ মারা যাওয়ার পর, এই গল্প তো আপনাদের বলছি আমি, এক মুক্তিযোদ্ধ ওই রকম মারা যাওয়ার পরে এতো আমার মানে মানে আমাকেই মারার মতো অবস্থা হয়ে গেছিল, যে মানে রুগী কেমন করে হঠাৎ করে মরল, আপনি মানে ই করে দিছেন, আমি মুক্তিযোদ্ধ আসছে সুপারিশ করে দিছি ঠিক আছে কেবিনে যাইতে পারবে, সে কেবিনেও গেছে, কেবিনে সকালবেলা সে বউ নিয়ে সে ইয়ে করছে, মর্নিং ওয়ার্কও করছে, মর্নিং ওয়ার্ক করে আসে সে সেক্সুয়াল ইন্টার করছে ওয়াইফের সাথে মিলিত হয়েছে, ছেলে ওয়াইফ না করছে যে এটা করো না তুমি, কিন্তু করছে এবং ওইখানে হার্ট ফেল হয়ে ওই বেডের মধ্যেই মরে গেছে। সিস্টারে ডাইকে আছে, আমার ডাকছে, তখন আমি আস্তে আস্তে আমরা মর্নিং সেশন থেকে আস্তে আস্তে 9টা বাজছে, রুগী তো মরে গেছে 7:30 দিকে, তো তো বুঝোই যে কি অবস্থা, মারার মতো অবস্থা আমাকে। তারপরে যা পরবর্তীতে যখন বোঝা গেছে যে এটা এই কারণের জন্য হয়েছে, সিস্টার উদ্ধার করতে পারছে, তখন মানে আর কি আমার রক্ষা, নাইলে হয়তো ওইখানে অ্যাসাল্ট হয়ে মরে যাবে, যেহেতু মুক্তিযুদ্ধ মারা গেছে, মুক্তিযোদ্ধ সংসদ সব চলে আসছে। আর মানে এনআইসিবিডির উল্টা দিকে হইলো, এনআইসিবিডির উল্টা দিকে হইলো মুক্তিযোদ্ধ সংসদেরই আছে, ওইখান থেকে ওই যে লোকজন চলে আসছে, তাই ওরা মানে আমাকে চিনত, তাই বলছে যে না সাবিন সাহেবের আন্ডারে ভর্তি আছে, এই রুগীর মানে চিকিৎসায় কোনো অবহেলা হইতে পারে না, ওনারা আমরা অনেক আগে থেকে চিনি, আমি আরপি থাকায় ওদের ওই যে আউটডোরে অনেক চিকিৎসা করতাম, পাকাটা কয়েকজন লোকজন ছিল, ওরা সবসময় আসতো হুইল চেয়ার করে নিয়ে, এই নিজের রেপুটেশনের জন্য আমি ওই দিন সেফ হয়ে গেছি। নিজের রেপুটেশন তৈরি করা অনেক সময় এই সমস্ত তাসের মানে ইসের মতো উড়ে যায়, কোনো রেপুটেশনের কোনো কাজে লাগে না। তো প্রত্যেকের জীবনের হলো অভিজ্ঞতা হলো মানে ভিন্ন রকম, এক একজন এক এক ভাবে মানে জীবনের এই সমস্ত দিনগুলো পার হয়ে আসছেন, এই জন্য রিহ্যাবিলিটেশন জিনিসগুলো মানে রপ্ত করা দরকার। এর সাথে আর যে ফার্দার রিস্ক অ্যাসেসমেন্ট এবং এই যেগুলো আছে রিস্ক ফ্যাক্টর মডুলেশন, সবগুলো এই রিহ্যাবিলিটেশনের মধ্যে চলে আসে, যে যেগুলো বলছে যে এই ড্রাগ গুলো কিন্তু কন্টিনিউ করতে হবে, এবং এলভি ডিসফাংশন থাকলে আপনার এসি ইনহিবিটর বিটা ব্লকার কন্ট্রা ইন্ডিকেশন না থাকলে দিতে হবে, ডিসচার্জের সময় আমরা এই জিনিসগুলো খেয়াল করে যেন দেই। তো সবাইরে ধন্যবাদ। আর কালকে ওই যে সেলিম বলতেছিল ওই সকালে 9টায় ক্লাসটা শুরু করতে, ওই 10টায় না দিয়ে বলছে যে স্যার 9টায় শুরু করেন, 9টায় এই করার জন্য। আর আমি একই সাথে আমি আমার সিলেটের অন্য কার্ডিওলজিস্ট যারা আছে তাদেরকেও চেষ্টা করতেছি যে এরা যদি জয়েন করে ওইখানে ওই গ্রুপটা, তাহলে মানে ই হবে না, আমি প্রেজেন্টেশনটা পুরোপুরি তৈরি করিনি, আজকে একটু তৈরি করব স্যার। আপনার প্রেজেন্টেশনের পরে আর পন্ডা ফিনিক্স নিয়ে কি কথা বলার দরকার আছে স্যার? কেন তোমরা তোমাদের মতো করে তৈরি হবা, একজনের পড়া আর আরেকজনের পড়া অনেক পার্থক্য আছে,
আমি পড়লে আমার পড়াশোনা হবে, তুমি পড়লে তোমার পড়াশোনা হবে। শোনা আর পড়া প্রডিউস করতে যাই দেখো, এই যে তো মানে মৃণাল তো 63টা স্লাইড তৈরি করছে, তো পড়াই দিছে, তাতে তো মানে আর তো তোমার তো দরকার নাই মনে হইতেছে, কিন্তু এইটা তুমি রক্ত করে দেখো না, তোমার 15 দিন লাগবে এটা রক্ত করতে। তারপর হাস দেখলাম কোনটা দিতে হবে, টোপল থেকে দেখলাম কোনটা বলতে হবে, কোন জিনিসটা তার মনে গাঁথতে হবে, তারপর আবার চার্জশিট করলাম স্যার ওখান থেকে কি জিনিসটা তার মনে গাঁথতে হবে, স্যার এগুলো সব না বললে তো হবে না। হ্যাঁ ঠিক আছে, এইখান থেকে সে সব জায়গার থেকে কিন্তু তুলে তুলে আইনা তোমারে একটা মানে নোট নোটের মতো করে তোমারে দিয়ে দিছে, এইটাই হলো বেসিক যে জিনিসটা, এইটার মধ্যে কিন্তু সব জায়গার থেকে সে তুলে আইনা দিছে, ইম্পর্টেন্ট জিনিস যেটা মাথায় থাকতে হবে জিনিসটা আমার মাথায়। পড়াইছিল এইটা খুবই ভালো হয়েছিল পড়ানো। আমি শুনছি, আমি আমি ছিলাম সারাক্ষণই মানে ওইখানেই সব কোশ্চেনের অ্যান্সার করছেন, সেটাই হয়েছে। ওই যে স্ট্যান্ডিং সম্পর্কে জিজ্ঞাসা করবে বোর্ডের সময় কিন্তু স্যাররা, কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন ও শর্ট নোটে আসে এবং খুব আনকমন না যে এরা মানে সাবস্ক্রাইব এটা পাওয়ার জন্য। তাহলে ঠিক আছে, তো সবারই ধন্যবাদ, আমি হাসপাতালে আসতেছি।